এখানে আছে মধুর মোড়। আমরা ইএসটিএফ কুড়িগ্রাম দ্বিতীয়বারের মতো কুড়িগ্রাম জেলার বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের জন্য যাচ্ছি। কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলাধীন নাইয়ারচর সহ প্রায় 5টি পয়েন্টে 500 পরিবারের জন্য আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে গত 20/7/2019 তারিখে আমরা ইএসডিএফ পরিবার থেকে নারায়ণপুর ইউনিয়নে প্রায় 500 পরিবারের উপর ত্রাণ কার্যক্রম সম্পন্ন করেছি। এবারে যাত্রা আমাদের চিলমারী উপজেলায় 500 পরিবারের জন্য। ইএসডিএফ সবসময়ের জন্য যে কাজটা করে, মানবতার সেবায় ইএসডিএফ কাজ করছে, সেই অংশ হিসেবে আবারও আমরা চিলমারী পথে, আপনারা দেখছেন যে মালামালগুলো উঠানো হচ্ছে। তো সেই মালামালগুলো যাতে আমরা সুন্দরভাবে সেই বন্যার্তদের মাঝে পৌঁছায় দিতে পারি, সেটা আমাদের জন্য দোয়া করবেন। এবং সমগ্র যাত্রাপথে আমি অ্যাডভোকেট তারিক, ইএসটিএফ এর ভাইস চেয়ারম্যান, আপনাদের সঙ্গে আছি এবং সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এডুকেশন অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কুড়িগ্রাম, সংক্ষেপে যাকে আমরা ইএসডিএফ বলি। ইএসডিএফ 2018 সালের 17 মার্চ কুড়িগ্রাম জেলার তরুণ পেশাজীবী যারা সংগঠন, তরুণ পেশাজীবী যারা আমরা আছি, তাদের একত্রে কাজ করার প্ল্যাটফর্ম হচ্ছে ইএসডিএফ। আপনারা নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের এই সংগঠনের মূলত শিক্ষা বিষয়ক নিয়ে কাজ করে। কুড়িগ্রাম জেলার যারা দরিদ্র মেধাবী শিক্ষার্থী আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য মূলত ইএসডিএফ কাজ করে যাচ্ছে। এবং একই সঙ্গে শিক্ষার্থীদের সহ প্রাকৃতিক দুর্যোগে যাতে ইএসডিএফ সবসময়ের জন্য কাজ করে, তার জন্য মূলত আমরা চেষ্টা করে যাচ্ছি মানবতার খাতিরে তাদের পাশে থাকার জন্য। তো আপনারা জানেন নিশ্চয় যে ইএসডিএফ এবারের বন্যায় 2019 সালে যে প্রলয়ঙ্করী বন্যা শুরু হয়েছে, সেই বন্যার ইতিপূর্বে আমরা কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় নারায়ণপুর ইউনিয়নে প্রায় 500 পরিবারের উপর আমরা ত্রাণ দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা দ্বিতীয়বারের মতো ইএসডিএফ পরিবার চিলমারী উপজেলায় যাচ্ছে প্রায় 500 পরিবারের উপর পরিবারকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য। সেই অংশ হিসেবে আমরা আজকে সকাল 7টায় আমাদের ইএসটিএফ এর অস্থায়ী কার্যালয় থেকে আমাদের ত্রাণ কার্যক্রমের শুরু করেছি। এখন আমরা আছি কুড়িগ্রামের ধরলা নদীর তীরে, ধরলা সেতুর পাশেই। সেখানে আমরা আমাদের সংগঠনের সদস্য যারা আছেন, তারা আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রাণের যে মালগুলো তারা নৌকা উঠাচ্ছেন। এভাবে আমাদের সংগঠনের যারা সদস্য থাকেন তাদের
নিজস্ব অর্থায়ন এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের অর্থায়নে মূলত ইএসডিএফ পরিচালিত হচ্ছে। তো আমরা চেষ্টা করি, ইএসডিএফ সবসময় চেষ্টা করে কুড়িগ্রাম জেলার প্রান্তিক যারা জনগোষ্ঠী আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য, এবং আমরা শুরুর থেকেই আমরা করে আসতেছি এবং করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করব। তো প্রান্তিক যে জনগোষ্ঠী, বন্যা দুর্গত যে এলাকার যে একদম বন্যার্ত যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য ইএসডিএফ যেমন কাজ করছে, এবং একই সঙ্গে সমাজের যারা বিত্তবান যারা আছেন তাদেরকে ইএসডিএফ এর পক্ষ থেকে অথবা স্ব-উদ্যোগে আপনারা বন্যার্ত যারা আছে তাদের পাশে থাকুন, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন। তো আমরা এখন রওনা করব, মালামালগুলো নৌকা ওঠা হচ্ছে, রওনা করব আমরা চিলমারি উপজেলার দিকে। তো গোটা সফরে আমি অ্যাডভোকেট তারিক, ইএসডিএফ এর ভাইস চেয়ারম্যান, সফরে আপনাদের সঙ্গে থাকব। আমরা তুলে ধরবো ইএসডিএফ ত্রাণ কার্যক্রম কোথায় দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এবং গোটা সফরে আমি আপনাদের সঙ্গে আছি। রেডি? এই জায়গায় মাল দেবে। ভাই আসছি কি আমরা ত্রাণ দেওয়ার জায়গা যা ভালো যাও চাপেন না, চাপেন গেরাবি নাই মিনারা গেছে, মিনারা স্যার, মিনারা গেছে, আতিক ভাই মিনারা গেছে, মিনারা আসছে, দিয়ে দেন মিনারা। হ্যাঁ, রতন, তারপরে সুটকু দাস, যেখানে আছেন ওখানে বসে থাকবেন, কেউ নাড়াচাড়া করবেন না ভাই, ওখানে দেরি করা যাবে না। ধ্বজ আসেন, নূর হাসান, আব্দুল হাই, খালেক, খালেক পিতা হলো কয়লা, খালেক পিতা কয়লা, কালাম আসেন, কালাম, বুলো বাবা, বুলো বেলা, বুলো বেবা, পাগলি, পাগলি নাই, একনা ভেলুয়া, রঞ্জিত পাগলা গেছে স্যার, আমরা নৌকা পানি কম হলে নৌকা থেকে নামেন, নামেন, সমস্যা নাই।
দেখেন এই দেখেন একটু হ্যাঁ এদিক তাকাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে আতিক ভাই হ্যাঁ সামর্থ্য তফের মন্ডল মজুদ তারপর সাইদুল তফের মন্ডল সাইদুল তফের মন্ডল আছেন তারা তো দেখতেছেন কোন কোন পরিবারে যাচ্ছে হ্যাঁ আমরা যে এলাকাটায় এসেছি সেটা হচ্ছে নয়ারহাট ইউনিয়ন। এটা হচ্ছে চিলমারি উপজেলার প্রত্যন্ত অঞ্চল একটা ইউনিয়ন, সমস্ত ইউনিয়নটাই নদী বেষ্টিত অবস্থায়। তো সেই ইউনিয়নে আমরা এখানে ত্রাণ দিচ্ছি এসডিএফের পক্ষ থেকে। সেখানে আমাদের সঙ্গে আছেন এই নয়ারহাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আবু হানিফা। তিনি এই ইউনিয়নের চেয়ারম্যান এবং একাধারে চিলমারি মহিলা ডিগ্রি কলেজে সেখানে প্রভাষক হিসেবে কর্মরত আছেন। তো আমরা চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে একটু কথা বলবো। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো ইএসডিএফ মূলত আমরা কাজ করছি বিভিন্ন দুস্থ শিশুদের শিক্ষা কার্যক্রমে সহায়তা দেওয়ার জন্য, এবং পাশাপাশি আমরা যেটা কাজ করি বন্যা দুর্গত এলাকায় আমরা যখন বন্যা হয় সেক্ষেত্রে মানুষের জন্য কাজ করতে যাই। বন্যা পরবর্তী মেডিকেল টিম হয় যখন, সেখানেও আমরা কাজ করি। তো আমরা এর আগেও একটা ইউনিয়নে আমরা ত্রাণ দিয়ে এসেছি। আজকে আমরা আসছি আপনার ইউনিয়নে। আপনার ইউনিয়নের সার্বিক অবস্থাটা, বন্যার পরবর্তী সার্বিক অবস্থা, বন্যার্থদের সার্বিক অবস্থা এবং ত্রাণ কার্যক্রম নিয়ে একটু যদি বলতেন আমাদেরকে। ধন্যবাদ আপনাকে। আমার ইউনিয়নের 4,500 পরিবার বন্যা ইফেক্টেড হয়েছে। সেই 4,500 পরিবারের মাঝে সরকারিভাবে আমরা চেষ্টা করতেছি ত্রাণ দেওয়ার, পাশাপাশি ইউএসডিএফ যে ত্রাণটা নিয়ে এসেছে আমার 200 পরিবারের জন্য, যদিও এটা পরিমাণে কম, কিন্তু যে অঞ্চলে আমি এই রিলিফটা আপনাদের সহযোগিতায় দিচ্ছি, এটা এই দুঃসময় আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে এই ইউনিয়নের সকল মানুষের পক্ষ থেকে আমি ইউএসডিএফকে ধন্যবাদ জানাই যে এভাবে যদি বিত্তবানেরা সকলে সমষ্টিগতভাবে মিল হয়ে যদি সকলেই আমরা দেই, তাহলে আমার মনে হয় যে বানবাসী লোকদের আসলে কোনো সমস্যা থাকবে না। এজন্য আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি ইউএসডিএফকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এই ইউনিয়নের বন্যার পরবর্তীতে বিশেষ করে আমার এখানে যে ফসল পাট, সোনালী আঁশ খুব নষ্ট হয়ে গেছে সম্পূর্ণটাই, এবং পাশাপাশি এখানে গরু ছাগল, এখানে একটা মহামারী দেখা দিচ্ছে, ওষুধপত্রের প্রয়োজন। আমি আপনাদের কাছে আবেদন রাখবো যে আপনারা এই বিষয়গুলো দেখবেন এবং এই বিষয়গুলো আপনাদের যদি কোথাও বলার থাকে সরকারের নলেজ আনার চেষ্টা করবেন, বা আরও যারা আপনারা যেভাবে এগিয়ে আসছেন, এবং পাশাপাশি আমি আরও জেলার বিত্তমান লোকদেরকে এরকম চরাঞ্চলের বানভাসী লোকদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। আমরা মূলত 500 পরিবারের জন্য প্যাকেট করেছি, তার মধ্যে এই চরাঞ্চলে 200 প্যাকেট দেবো এবং বাকি যে আরও কয়েকটা চর আছে সেখানেও বাকি প্যাকেটগুলো দেবো। তো এইভাবেই মূলত ইএসডিএফ কাজ করে যাচ্ছে। আপনাদের যারা দেখছেন সহযোগিতা আমরাও চাচ্ছি ইএসডিএফ এর পক্ষ থেকে, যাতে আমরা দুস্থ মানুষের পাশে থাকতে পারি।